আমার মেয়ের ফার্স্ট গিফট এলো দাদু বাড়ি থেকে, আর সেটাই তোমাদের খুলে দেখাচ্ছি। তো এটা হলো ট্রাইসাইকেল, সেটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদের। আমার মেয়ে এই সাইকেলটি দেখে এত খুশি, দেখে খুব খুশি, আর আনন্দ ধরে না। ওর বাবা এসে এই ট্রাইসাইকেলটাই সেট করার জন্য লেগে পড়লো। ধীরে ধীরে সেট করছে, অলমোস্ট রেডি। এবার ও উঠবে।